আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে আমার যে মোটো ব্লগিং সেটআপটা, ওই সেটআপটার ডিটেইলস ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি আমার মোটো ব্লগিং এর সাথে কোন কোন ক্যামেরা, কোন হেলমেটটা ইউজ করি, মানে সকল কিছু বিস্তারিত বলার জন্য আজকে আর কি আপনাদের মাঝে চলে আসা। তো আমি প্রথমত আমার হেলমেটটা দেখাই। এটা হচ্ছে আমি পার্সোনালি ইউজ করি। এটা হচ্ছে ls2 ফ্ল্যাশ মডেলের। এটা মোটামুটি লাইট ওয়েট একটা হেলমেট। তো মোটো ব্লগিং করার জন্য এই হেলমেটটা মোটামুটি ভালো আপনাকে সাপোর্ট দেবে, কারণ ওয়েটটা অনেক লাইট হেলমেটটা। এটার প্রাইস পড়ছে হচ্ছে আমার ৬,৭০০ টাকা। ls2 ফ্ল্যাশ মডেল, এটার প্রাইস পড়ছে ৬,৭০০ টাকা। আর দেন হচ্ছে আমি যেই আমার যে ভিডিও করার জন্য, যেই ব্লগিং করার জন্য যে ক্যামেরাটা ইউজ করি, সেটা হচ্ছে GoPro Hero 10 ব্ল্যাক। এই অ্যাকশন ক্যামেরাটা আমি ইউজ করি, GoPro Hero 10 ব্ল্যাক। তো আমি এই অ্যাকশন ক্যামেরাটাকে আমি কেন চয়েস করছি, কারণ হচ্ছে GoPro Hero 10, 11, 12 প্রায় সেম ক্যাটাগরির ক্যামেরা, কোয়ালিটিও প্রায় কাছাকাছি 19-20, বেশি তফাৎ না। যার জন্য আমি এটাকে বাজেট প্যাকেজ বলে মনে করি, যার জন্য আমি এই GoPro Hero 10টা নেই। তো এই GoPro Hero 10টা আমার টোটাল প্রায় 47,000 টাকার মতো আমার কস্টিং গেছে, শুধু আমার এই ক্যামেরা সেটআপের জন্য। আর ক্যামেরাটা ঝুলানোর জন্য বা ক্যামেরাটা হেলমেটে মাউন্ট করার জন্য আমার কাছে বেস্ট মনে হয় যে যে ফিতা সিস্টেম যেই মাউন্টটা আছে এটা। কেননা আপনি যদি ওই যে মাউন্টটা থাকে গাম সিস্টেম, যেটা হেলমেটের সাথে ক্যামেরার সাথে থাকে, ওই মাউন্টটা ইউজ করলে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা মানে অনেক বেশি থাকে। তারপর ওইটা বেশি একটা হেভি হয় না, যার জন্য ওই মাউন্টটা আমি সাজেস্ট করি না। আমি সবসময় এই মাউন্টটা ব্যবহার করি। আমি আগে যখন অ্যাকশন ক্যামেরা ইউজ করতাম, ওইটাতেও আমি এই মাউন্টটি ব্যবহার করছি, কোনো রিস্ক থাকে না। তো এটা হচ্ছে আমার ক্যামেরার সেটআপটা। দেন হচ্ছে কমিউনিকেটর। তো এই কমিউনিকেটরের কাজটা কি, এটা হচ্ছে আমরা যখন গ্রুপ ট্যুর দিই, একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করার জন্য এই কমিউনিকেটরটা ইউজ করা হয়। তো আমি যখন গ্রুপ ট্যুর দিই, আমার সাথে আরও 2-3টা বাইক থাকে, তো ওই 2-3টা বাইকেও যারা রাইডার আছে ওরাও এই কমিউনিকেটরটা ইউজ করে, যার কারণে আমরা 1 কিলোমিটারের ভিতরে একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করতে পারি, একজনের সাথে কথা বলতে পারি, কোনো ধরনের টাকা চার্জ ছাড়া, ব্লুটুথ বা এগুলো বাদ, এগুলো ছাড়াই আমরা কথা বলতে পারি। তো এটা মোটামুটি আমাদেরকে ভালো একটা সাপোর্ট দেয়। শুধু গ্রুপ ট্যুরের ক্ষেত্রে না, যখন আমি রেগুলার বাইক চালাই, আমার তো বিজনেস আছে, আপনারা দেখতে পারতেছেন। আমার এই বিজনেসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফোন আসে, অনলাইন থেকে প্রচুর পরিমাণে ফোন আসে, যার কারণে এই ফোনের সাথে কমিউনিকেশন কথা বলার জন্য আমার এই কমিউনিকেটরটা আমার প্রতিদিনই অন থাকে। এটা আমার লাগে, যখন আমি বাইক চালাই এটা আমার মাস্ট বি লাগে, যার জন্য এটা আমি ইনস্টল করে নিচ্ছি। তো এই হচ্ছে আমার প্রায় মোটো ব্লগিং সেটআপ। তো এটা আমি হেলমেটটা হচ্ছে ls2 ফ্ল্যাশ, দেন হচ্ছে এই এই GoPro Hero 10টা, আর হচ্ছে কমিউনিকেটর, এই 3টা জিনিসই আমি রাখি। আর ইন টোটাল যা দরকার, গ্লাভস, দেন হচ্ছে রাইডিং শু, রাইডিং জ্যাকেট, সব কিছু ইন টোটালি এগুলোর সাথে থাকে। বাট আমি রেগুলার ইউজের জন্য এই কটা জিনিস আমি ব্যবহার করে থাকি। তো যারা এরকমভাবে সেট আপ করতে চান, যাদের বাজেট কম আছে, ওরা ক্যামেরার দিক থেকে বাজেটটা 10-15 হাজার টাকায় ক্যামেরা পাওয়া যায়, 10,000 টাকার ভিতরেও পাওয়া যায়, 20,000 টাকার ভিতরেও পাওয়া যায়। আপনি যে বাজারে আপনার সুইটেবল মনে হয় আপনি নিয়ে নিতে পারেন। বাট আমার কাছে এই GoPro Hero 10টা আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি এটা নিয়ে নিছি আমার মোটো ব্লগিং এর জন্য। তো এই হচ্ছে আমার মোটো ব্লগিং সেটআপের বিস্তারিত ভিডিও। আর আপনারা চাইলে মোটামুটি হেলমেট, দেন হচ্ছে ক্যামেরা একটু কাটাকাটি করে বাজেটের ভিতরে নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আমার বিস্তারিত ভিডিও হচ্ছে এগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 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 আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।